আমি শিলিগুড়ি থেকে বলছি, বাবাই শাহ মমতা মেডিকেল শপ থেকে। তো আজকে আমরা রশিদের সাথে আছি। রশিদ, কি অসুবিধা হচ্ছে একটু বলো, সবার সামনে বলো তোমার প্রবলেমটা, তাহলে আমরা ওষুধ দিতে পারবো। বলো। सर्दी हो रहा है, अच्छा। खांसी हो रहा है, खांसते समय सांस लेने में दिक्कत हो रहा है। बस और कुछ प्रॉब्लम नहीं? और कुछ नहीं। सीना में बलगम जमा है, घर घर करता है? ऐसा हाँ, कुछ? करता है। अच्छा ठीक है, कोई बात नहीं। তো রশিদের প্রবলেমটা হলো কাশি হচ্ছে, কাশি নেওয়ার সময় একটু শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, আর বুকের মধ্যে কফ জমে আছে, আর সর্দি হচ্ছে। তো আমরা যা ওষুধ নিয়ে আসবো একদম ব্র্যান্ডের ওষুধ, কোনো ডুপ্লিকেট ওষুধ না, একদম অরিজিনাল ওষুধ। সেটা আপনারা সবাই জানেন, আমরা কোনো সময় খারাপ ওষুধ বলি না। সেটা হলো অ্যাসকুইল এলএস একটা সিরাপ আছে, সেটা হলো গ্লেনমার্ক কোম্পানির। সেটার এমআরপি হয়ে গেলো 118 টাকা। এটা দুইটা কাজ করবে, কাশিটাও কমাবে আর নিঃশ্বাস নিতে যে অসুবিধা হচ্ছে সেটাটাকেও ঠিক করবে। এটা 10 ml করে দিনে 3 বার খাওয়া দাওয়ার পর খাইতে হবে। এটা খাওয়ার পরে 5 থেকে 10 মিনিট 15 মিনিট জল খাবেন না। সবার আগে এটা মনে রাখবেন, জল খাবেন না। আর আপনি সারাদিন যা জল খাবেন, একটু উষ্ণ উষ্ণ গরম জল খাবেন, তাহলে একটু আরাম পাবেন। একটা ট্যাবলেট, এটা হলো অ্যান্টি অ্যালার্জিক মন্টের এলসি। এটা হলো সিপলা কোম্পানির প্রোডাক্ট, অনেক ভালো মাল। এটা মন্টিলুকাস লিবোসিট্রিজিন, এটা 15 পিসের পাতা হয়। এটার যে পাওয়ার আছে সেটা হলো 10 হলো মন্টিলুকাস্ট আর 5 হলো লিবোসিট্রিজিন। এটা আপনি রোজ রাত্রেবেলায় একটা করে খাওয়া দাওয়ার পর খাবেন, গরম জল দিয়ে খাবেন। বারবার বলছি কিন্তু, হ্যাঁ রশিদ, শুনবা ভালো মতন। আচ্ছা, এটা যে আছে এটা হয়ে গেলো অগুমেন্টিন 625। এটার এমআরপি হয়ে গেলো 223 টাকা। এটা দিনে 2 বার খাওয়া দাওয়ার পর খাবা, গরম জল দিয়ে খাবা। মন্টে এলসি রাত্রেবেলায় খাওয়া দাওয়ার পর একটা করে, এটার এমআরপি হয়ে গেলো 336 টাকা। ভালো কাজ করবেন, বিশ্বাস করে খান, ভালো হয়ে যাবেন। আর এটা এমআরপি হয়ে গেলো 118 টাকা। অ্যাসকুইল এলএস অনেক ভালো কাজ করে, আপনারা খান। আর আমরা তো একটা ডাক্তার না, আমরা একটা ওষুধের দোকানদার। আর আশা করি আমরা আপনাদের কাছে যে ভিডিওগুলো নিয়ে আসি সেগুলা ভালো ভিডিও নিয়ে আসি, যেটা আপনাদের জন্য যেন কাজ করে। কোনো অসুবিধা যদি হয় আপনাদের, তাহলে আপনারা অবশ্যই ডাক্তারের সাথে যোগাযোগ করেন। আর আশা করি যে ওষুধ দিয়েছি আপনার কোনো অসুবিধা হবে না। আর আশা করি ভালো হয়ে যাবেন, টেনশন নিয়েন না, ওষুধটা খান, ভালো হয়ে যাবেন। চলেন, বাই।